তো ফানি, ইমোশনাল সব কিন্তু এখানে ফার্স্টে চলে এসেছে। এই দেখেন। আসসালামু আলাইকুম, আমি জুনাইদ আহমেদ। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওর মাঝে আপনাদের দেওয়ার চেষ্টা করবো 100 প্লাস ভাইরাল সাউন্ড ইফেক্ট। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজ আগ বাড়াই। তো বন্ধুরা, এটা জন্য আপনাকে কি করা লাগবে? কোন প্রথমে আপনার মোবাইলে যে একটা অ্যাপ্লিকেশনটা আছে, ক্রোম ব্রাউজার, আপনার মধ্যে এখানে চলে যেতে হবে। এই দেখেন, চলে যাওয়ার পরে কিন্তু আপনি এখন সার্চ করতে হবে মাই ইনস্ট্যান্স, মাই ইনস্ট্যান্স মাই ইনস্ট্যান্স। এখান থেকে একটা এপ্লিকেশন চলে এসেছে, যেটা ফার্স্ট ওয়েবসাইট। এটা কিন্তু এখানে চলা কিন্তু একটা আপনার মধ্যে এই যে রেজিস্টার করবার নিয়ে একটা আইবো, একটা টপিক আইবো, আপনার কিন্তু এটা রেজিস্টার করে নিতে হবে। তার কিন্তু হবে না, আমি কিন্তু আগে একটু রেজিস্টার করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কত সাউন্ড ইফেক্ট, ফ্রি সাউন্ড ইফেক্ট, হাজার হাজার। তো বন্ধুরা, এর মধ্যে একটা সুবিধা কি আছে, আপনার জন্য বর্তমান ট্রেন্ডিং এ আছে, যত ট্রেন্ডিং এ সাউন্ড ইফেক্ট আছে, তো ফানি, ইমোশনাল সব কিন্তু এখানে ফার্স্টে চলে এসেছে। এই দেখেন, দেখেন। তো দেখছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার ডাউনলোড করার পালা। এখন আমরা কি করে ডাউনলোড করব? তো বন্ধুরা, এখন কোন করতে কি করা লাগবে? এখানে লিংকটা কপি করা লাগতে হবে। এই লিংকটা কপি করে নেব। লিংকটা কপি করার পরে আপনি মোবাইলে একটা অ্যাপ্লিকেশন লাগবে, এটা হচ্ছে কি সেটআপ টু, ভিডিও অডিও ডাউনলোডার। তো বন্ধুরা, এখন সার্চ করে নিব সেটআপ টু। এখানে কিন্তু আমি অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। এখানে আমি লিংকটা এখানে পেস্ট করে দিব, করে দিয়ে সার্চ বাটন করে দিব। তো বন্ধুরা, দেখেন সরাসরি কিন্তু এখানে এই দেখেন এখানে এসে পড়েছে। তো বন্ধুরা, এখান থেকে তলে লেখা আছে ডাউনলোড এমপি3। এখানে ক্লিক করলেন, তো আবার চলে আসছে ক্লাসিক এমপি3, ক্লাসিক এমপি3 207 কেবি। এখানে কিন্তু আমরা ডাউনলোড ক্লিক করে দিব। তো বন্ধুরা, এখানে কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। দেখেন বন্ধুরা, কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এই দেখেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, আশা করি একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। তো বন্ধুরা, আরো এরকম পরবর্তী ভিডিও পাওয়ার নিকাল আমার পাশে থাকেন, আরো পেজটা ফলো করে রাখেন।